রাত গভীর, চারদিক নিস্তব্ধ। হাওয়ার হালকা শব্দ যেন অদৃশ্য কারো ফিসফিসানি হয়ে তোমার কানে এসে লাগে। তুমি একা বসে আছো, নিজের জীবনের হাজারো দুঃখ, কষ্ট আর প্রশ্নের ভিড়ে হারিয়ে গিয়ে। হঠাৎ তোমার বুকের ভেতর এক অদ্ভুত কম্পন শুরু হয়, যেন কেউ তোমার খুব কাছ থেকে ডাকছে। খুব আপন, খুব পরিচিত একটা কণ্ঠ। ভয় পেও না, আমি তো আছি। তুমি চমকে ওঠো, চারপাশে তাকাও, কেউ নেই। কিন্তু সেই কণ্ঠ আবার ভেসে আসে, এবার আরো স্পষ্ট, আরো গভীর। আমি তোমার মা, আমি কালী, আমি তোমার পাশে আছি সব সময়। হঠাৎ যেন সময় থেমে যায়। তোমার চোখের সামনে ধীরে ধীরে ভেসে ওঠে এক অসীম শক্তির উপস্থিতি। কালো আকাশের মতো গভীর, আগুনের মতো প্রখর। কিন্তু সেই আগুনে ভয় নেই, আছে আশ্রয়, আছে ভালোবাসা। মা কালী ধীরে ধীরে তোমার দিকে এগিয়ে আসেন। তার চোখে এক অদ্ভুত মমতা, যেন তিনি তোমার প্রতিটি কষ্ট, প্রতিটি কান্না অনুভব করতে পারছেন। তুমি কেন এত একা অনুভব করো বলো তো? আমি তো তোমার হৃদয়ের মধ্যেই আছি। তুমি যখন কাঁদো তখন আমার চোখ দিয়েও জল পড়ে। তুমি যখন ভেঙে পড়ো তখন আমার শক্তিও কেঁপে ওঠে। তোমার বুকটা হঠাৎ ভারী হয়ে ওঠে। এতদিনের জমে থাকা কষ্ট যেন বেরিয়ে আসতে চায়। তুমি কিছু বলতে পারো না, শুধু চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে। মা তোমার মাথায় হাত রাখেন। সেই স্পর্শে যেন এক অদ্ভুত শান্তি নেমে আসে, যেন সব ঝড় থেমে যায়। শোনো, এই পৃথিবীতে তুমি কখনো একা নও। যতবার তুমি নিজেকে হারিয়ে ফেলো, আমি তখনই তোমার পাশে এসে দাঁড়াই। কিন্তু তুমি আমাকে অনুভব করো না, কারণ তোমার মন ভয় আর সন্দেহে ভরে থাকে। চারদিকে অন্ধকার আরো ঘন হয়ে আসে, কিন্তু সেই অন্ধকারের মাঝেই মায়ের রূপ আরো উজ্জ্বল হয়ে ওঠে। তুমি কি জানো, তোমার প্রতিটি লড়াই আমি দেখেছি। যখন সবাই তোমাকে ছেড়ে চলে গেছে, তখনও আমি তোমার হাত ধরে রেখেছি। তুমি হয়তো বুঝতে পারোনি, কিন্তু প্রতিটি কঠিন মুহূর্তে আমি তোমাকে আগলে রেখেছি। তোমার মনের ভেতর পুরনো স্মৃতিগুলো একে একে ভেসে ওঠে। সেই সব দিন যখন তুমি ভেবেছিলে সব শেষ, কিন্তু আজ বুঝতে পারছো কোথাও একটা অদৃশ্য শক্তি তোমাকে বাঁচিয়ে রেখেছিল। মা কালী মৃদু হাসেন। সেই হাসিতে ভরসা আছে, শক্তি আছে। আমি ধ্বংসের দেবী নই শুধু, আমি সৃষ্টি, আমি শক্তি, আমি তোমার সাহস। তুমি যখন ভয় পাও তখন আমার নাম নাও। দেখবে তোমার ভিতরের অন্ধকার নিজেই ভেঙে যাবে। হঠাৎ চারপাশে ঝড়ের শব্দ শোনা যায়, কিন্তু এবার সেই ঝড় ভয়ের নয়, শক্তির। যেন পুরো পৃথিবী তোমার ভিতরের শক্তিকে জাগিয়ে তুলতে চাইছে। তোমার জীবনে যত বাধা এসেছে, সবই তোমাকে শক্তিশালী করার জন্য। আমি তোমাকে ভাঙতে দিইনি, কারণ তুমি আমার সন্তান। তুমি দুর্বল হতে পারো না। তোমার শ্বাস ধীরে ধীরে গভীর হয়ে আসে। মনে হয় এতদিন পরে তুমি যেন নিজের ভেতরের আসল শক্তিকে অনুভব করতে পারছো। আজ থেকে মনে রাখবে, কেউ তোমাকে ছেড়ে গেলে কষ্ট পেও না, কারণ আমি কখনো তোমাকে ছাড়ব না। তুমি যত দূরেই যাও, আমি সব সময় তোমার সাথে থাকব। মা কালী ধীরে ধীরে তোমার সামনে বসে পড়েন। তার চোখে এখন এক অদ্ভুত গভীরতা। তুমি কি আমার উপর বিশ্বাস রাখো? তুমি চুপ করে থাকো, কিন্তু তোমার হৃদয় জোরে জোরে ধকধক করতে থাকে। বিশ্বাস রাখো, কারণ যখন তুমি বিশ্বাস করো, তখনই আমার শক্তি তোমার ভিতরে প্রবাহিত হয়। তখন তুমি অসম্ভবকেও সম্ভব করতে পারো। চারপাশের অন্ধকার হঠাৎ আলোতে ভরে যায়, যেন হাজার হাজার প্রদীপ একসাথে জ্বলে উঠেছে। এটা তোমার নতুন শুরু, তোমার জীবনের নতুন অধ্যায়, যেখানে তুমি আর ভয় পাবে না। তুমি লড়বে, তুমি জিতবে। মায়ের কণ্ঠ ধীরে ধীরে আরো গভীর হয়ে ওঠে। যখন তুমি ক্লান্ত হয়ে পড়বে, তখন চোখ বন্ধ করে আমার নাম নেবে। আমি এসে তোমাকে জড়িয়ে ধরব। তুমি আবার উঠে দাঁড়াবে।
তোমার শরীরের প্রতিটি কোষ যেন নতুন শক্তিতে ভরে ওঠে। মনে হয় তুমি এখন সবকিছু করতে পারো। মা কালী ধীরে ধীরে মিলিয়ে যেতে থাকেন, কিন্তু তার কণ্ঠ এখনো স্পষ্ট। আমি কোথাও যাচ্ছি না, আমি তোমার মধ্যেই আছি। তোমার প্রতিটি শ্বাসে, প্রতিটি ধ্বনিতে। চারপাশ আবার নিস্তব্ধ হয়ে যায়, কিন্তু এবার সেই নিস্তব্ধতায় ভয় নেই, আছে এক অদ্ভুত শান্তি। তুমি ধীরে ধীরে চোখ খুলো। মনে হয় সবকিছু বদলে গেছে। তুমি আর আগের মতো নেই। তোমার ভিতরে এখন এক নতুন আলো জ্বলছে, এক নতুন সাহস, এক নতুন বিশ্বাস। আর ঠিক তখনই আবার সেই কণ্ঠ, এটা শুধু শুরু, সামনে আরো অনেক কিছু আছে, আমি তোমার সাথে আছি। নিস্তব্ধতার ভেতর হঠাৎ যেন সময় আবার চলতে শুরু করে, কিন্তু তুমি বুঝতে পারো কিছু একটা বদলে গেছে। বাতাসের স্পর্শ আগের মতো নয়, তার ভেতরে এখন এক অদ্ভুত উষ্ণতা, যেন অদৃশ্য কেউ তোমাকে ঘিরে রেখেছে। তুমি ধীরে ধীরে উঠে দাঁড়াও, কিন্তু তোমার ভেতরের অনুভূতিটা এখন আর আগের মতো ভারী নয়, যেন বুকের ভেতর জমে থাকা পাথরটা কেউ সরিয়ে দিয়েছে। তবুও কোথাও একটা প্রশ্ন থেকে যায়, এটা কি সত্যিই ছিল, নাকি শুধু তোমার কল্পনা? ঠিক তখনই আবার সেই কণ্ঠ, তুমি কি এখনো সন্দেহ করছো? তোমার শরীর কেঁপে ওঠে। কণ্ঠটা আগের চেয়ে আরো কাছে, আরো স্পষ্ট। আমি তো বলেছিলাম, আমি তোমার মধ্যেই আছি। তুমি চোখ বন্ধ করো, আর সেই মুহূর্তেই এক বিস্ময়কর দৃশ্য খুলে যায় তোমার সামনে। তুমি যেন নিজের মনের গভীরে নেমে যাচ্ছ। অন্ধকার এক গহ্বর, যেখানে এতদিন ধরে তুমি নিজের ভয়, কষ্ট আর দুঃখগুলো লুকিয়ে রেখেছিলে। হঠাৎ সেই অন্ধকারের মাঝখানে এক আলোর রেখা দেখা যায়। ধীরে ধীরে সেই আলো বড় হতে থাকে, আর সেই আলো থেকে আবির্ভূত হন মা। এটাই তোমার আসল যুদ্ধক্ষেত্র, বাইরে নয়, তোমার ভেতরেই। তোমার চারপাশে একে একে ভেসে ওঠে তোমার সব ভয়, ব্যর্থতা, অপমান, সেই সব মুহূর্ত যেগুলো তুমি ভুলে যেতে চেয়েছিলে কিন্তু পারোনি। মা কালী এগিয়ে আসেন। তার রূপ এখন আরো ভয়ঙ্কর, কিন্তু সেই ভয় তোমাকে ভীত করে না, বরং তোমার ভেতরের দুর্বলতাকে কাঁপিয়ে তোলে। দেখো, এগুলো তোমার শত্রু নয়, এগুলো তোমার শক্তি। যতক্ষণ তুমি এগুলো থেকে পালাবে, ততক্ষণ তুমি দুর্বল থাকবে। একটা একটা করে সেই স্মৃতিগুলো তোমার সামনে স্পষ্ট হয়ে ওঠে। তুমি দেখতে পাও কোথায় তুমি ভেঙে পড়েছিলে, কোথায় তুমি হার মেনেছিলে। আজ তুমি পালাবে না। মায়ের কণ্ঠ বজ্রের মতো গর্জে ওঠে। আজ তুমি তোমার ভয়ের সামনে দাঁড়াবে, আর তাকে জয় করবে। তোমার বুকের ভেতর হঠাৎ আগুন জ্বলে ওঠে। এতদিনের চাপা রাগ, হতাশা, সব একসাথে বেরিয়ে আসতে চায়। তুমি ধীরে ধীরে সেই অন্ধকারের দিকে এগিয়ে যাও। প্রতিটি পদক্ষেপে তোমার ভয় তোমাকে থামাতে চায়, কিন্তু এবার তুমি থামো না। আমি আছি, ভয় পেও না। মায়ের কণ্ঠ তোমার শক্তি হয়ে ওঠে। একটা ভয়ঙ্কর ছায়া হঠাৎ তোমার সামনে এসে দাঁড়ায়। এটা তোমার নিজেরই একটা রূপ, ভেঙে পড়া, দুর্বল, হতাশ। তুমি পারবে না। ছায়াটা ফিসফিস করে। তুমি থেমে যাও এক মুহূর্তের জন্য, কিন্তু ঠিক তখনই মায়ের কণ্ঠ আবার শোনা যায়। ওটা তুমি নও, ওটা তোমার ভয়, ওটা তোমাকে থামাতে চায়। তুমি গভীর শ্বাস নাও, আর তারপর সামনে এগিয়ে গিয়ে সেই ছায়াটার দিকে তাকাও। আমি পারবো, তুমি ধীরে ধীরে বলো। ছায়াটা কেঁপে ওঠে, যেন তোমার আত্মবিশ্বাস তার অস্তিত্বকে নাড়িয়ে দিচ্ছে। আমি দুর্বল নই, তুমি এবার আরো জোরে বলো। হঠাৎ চারপাশে আলো ছড়িয়ে পড়ে। ছায়াটা ধীরে ধীরে ভেঙে যেতে শুরু করে, যেন তোমার প্রতিটি শব্দ তাকে ধ্বংস করে দিচ্ছে। মা কালী হাসেন। সেই হাসিতে গর্ব আছে,
এই তো, এটাই তোমার আসল রূপ। তুমি অনুভব করো তোমার শরীরের প্রতিটি কোষ শক্তিতে ভরে যাচ্ছে, যেন তুমি নতুন করে জন্ম নিচ্ছ। মনে রাখবে, তোমার সবচেয়ে বড় শত্রু তোমার ভেতরেই থাকে, আর সবচেয়ে বড় শক্তিও। মা তোমার দিকে হাত বাড়ান। আমার হাত ধরো। তুমি দ্বিধা না করে তার হাত ধরো, আর সেই মুহূর্তেই এক প্রবল শক্তির স্রোত তোমার শরীরে প্রবাহিত হয়, যেন তুমি পুরো মহাবিশ্বের শক্তি নিজের ভেতরে ধারণ করেছ। এখন তুমি প্রস্তুত। চারপাশের দৃশ্য আবার বদলে যায়। তুমি আবার বাস্তবে ফিরে আসো, কিন্তু এবার তুমি আর আগের মতো নও। তোমার চোখে এখন দৃঢ়তা, তোমার মনে এখন অটল বিশ্বাস। এটাই তোমার রূপ, এটাই তোমার শক্তি। মায়ের কণ্ঠ ধীরে ধীরে মিলিয়ে যায়, কিন্তু তার প্রতিধ্বনি তোমার ভেতরে রয়ে যায়। যখনই তুমি দুর্বল হয়ে পড়বে, মনে করবে আজকের কথা। মনে করবে তুমি কে। তুমি আকাশের দিকে তাকাও। মনে হয় অসীম সেই আকাশ এখন তোমার নিজের। একটা হালকা বাতাস তোমার গায়ে লাগে, যেন মায়ের স্নেহময় স্পর্শ। আর ঠিক তখনই আবার সেই ফিসফিসানি, এখনো অনেক কিছু বাকি। আমি তোমাকে আরো দেখাবো। তোমার ঠোঁটে এক হালকা হাসি ফুটে ওঠে। তুমি জানো, এই পথ এখন আর একা নয়। রাত আরো গভীর হয়। আকাশে চাঁদ মেঘের আড়ালে লুকিয়ে পড়ে। চারপাশে এক রহস্যময় আবহ তৈরি হয়। কিন্তু এবার সেই অন্ধকার তোমাকে ভয় দেখায় না, বরং তোমার ভেতরের শক্তিকে আরো জাগিয়ে তোলে। তুমি ধীরে ধীরে হাঁটতে থাকো, যেন কোনো অজানা পথে এগিয়ে যাচ্ছ। কোথায় যাচ্ছ, কেন যাচ্ছ, তুমি জানো না, কিন্তু তোমার হৃদয় বলছে এই পথ তোমাকে তোমার আসল সত্যের কাছে নিয়ে যাবে। হঠাৎ তোমার চারপাশে দৃশ্য পাল্টে যায়। তুমি নিজেকে দেখতে পাও এক বিশাল শ্মশানের মাঝে। আগুন জ্বলছে, ধোঁয়া উঠছে, কিন্তু সেই দৃশ্যেও এক অদ্ভুত শান্তি, এক গভীর সত্য লুকিয়ে আছে। ঠিক তখনই সেই চেনা কণ্ঠ আবার ভেসে আসে, ভয় পেও না, এটাই জীবনের সত্য। তুমি ধীরে ধীরে সামনে তাকাও, আর দেখতে পাও মা আবার তোমার সামনে দাঁড়িয়ে আছেন। তার রূপ এবার আরো ভয়ঙ্কর। গলায় খুলিমালা, চোখে আগুনের দীপ্তি, কিন্তু সেই আগুনে ধ্বংসের সাথে সাথে মুক্তির আলো জ্বলছে। এই পৃথিবীর সবকিছু একদিন শেষ হয়ে যায়। সব সম্পর্ক, সব অহংকার, সব কষ্ট। তোমার বুকের ভেতর কেমন একটা শূন্যতা তৈরি হয়, কিন্তু সেই শূন্যতা ধীরে ধীরে এক গভীর উপলব্ধিতে রূপ নিতে থাকে। তুমি যেগুলো আঁকড়ে ধরে আছো, সেগুলোই তোমাকে কষ্ট দিচ্ছে। মা ধীরে ধীরে আগুনের দিকে এগিয়ে যান। তার প্রতিটি পদক্ষেপে মাটি কেঁপে ওঠে, যেন পুরো অস্তিত্ব তার শক্তির সামনে নত হচ্ছে। ছেড়ে দিতে শিখো, তবেই তুমি মুক্তি পাবে। তুমি নিজের জীবনের দিকে তাকাও। কত কিছু তুমি ধরে রেখেছ, পুরনো দুঃখ, অপমান, ভাঙা সম্পর্ক, অসম্পূর্ণ স্বপ্ন। তোমার চোখ দিয়ে আবার জল পড়তে শুরু করে। আমি পারছি না, তুমি ফিসফিস করে বলো। মা তোমার দিকে তাকান। তার চোখে এবার কঠোরতা আর ভালোবাসা একসাথে। পারতেই হবে, কারণ তুমি আমার সন্তান। হঠাৎ একটা তীব্র ঝড় উঠে। চারপাশের আগুন আরো জোরে জ্বলে ওঠে, যেন সবকিছু পুড়ে ছাই হয়ে যাচ্ছে। এই আগুন ধ্বংসের নয়, এই আগুন শুদ্ধির। মায়ের কণ্ঠ বজ্রের মতো গর্জে ওঠে। তোমার ভেতরের সব নেতিবাচকতা, সব দুর্বলতা এই আগুনে পুড়ে যাবে। তুমি ধীরে ধীরে আগুনের দিকে এগিয়ে যাও। তোমার মনে ভয় কাজ করে, কিন্তু তার চেয়েও বেশি কাজ করে এক অদ্ভুত বিশ্বাস। আমি আছি, মায়ের কণ্ঠ তোমাকে সাহস দেয়। তুমি চোখ বন্ধ করো, আর এক পা বাড়াও আগুনের ভেতরে। এক মুহূর্তের জন্য মনে হয় সব শেষ, কিন্তু পরের মুহূর্তেই তুমি অনুভব করো
তুমি পুড়ছো না, বরং হালকা হয়ে যাচ্ছ। তোমার ভেতরের সব কষ্ট, সব দুঃখ যেন ধীরে ধীরে গলে যাচ্ছে। তুমি চোখ খুলো আর দেখতে পাও তুমি আগুনের মাঝখানে দাঁড়িয়ে আছো, কিন্তু তুমি আগের মতো নও। তুমি যেন আলোর তৈরি। মা তোমার সামনে এসে দাঁড়ান, তার মুখে এক তৃপ্তির হাসি। দেখলে, তুমি পুরনি, তুমি শুদ্ধ হয়েছ। তোমার শরীর থেকে আলো বের হতে থাকে, চারপাশের অন্ধকার সেই আলোয় মিলিয়ে যায়। এটাই তোমার আসল রূপ, পবিত্র, শক্তিশালী, নির্ভীক। তুমি নিজের দিকে তাকাও আর বুঝতে পারো তুমি সত্যিই বদলে গেছো। এখন তুমি বুঝতে পারছো আমি কেন তোমার সাথে আছি। তুমি ধীরে ধীরে মাথা নাড়ো। তোমার চোখে এখন আর ভয় নেই, আছে শুধু বিশ্বাস। তুমি একা নও, কখনো ছিলেও না। মা ধীরে ধীরে তোমার কপালে হাত রাখেন, সেই স্পর্শে যেন পুরো মহাবিশ্ব তোমার মধ্যে ঢুকে পড়ে। তোমার ভিতরে আমি, আর আমার ভিতরে তুমি। চারপাশের দৃশ্য ধীরে ধীরে মিলিয়ে যেতে থাকে। আগুন নিভে যায়, শ্মশান অদৃশ্য হয়ে যায়। তুমি আবার সেই নিস্তব্ধ রাতের মাঝে দাঁড়িয়ে আছো, কিন্তু এবার তুমি আর আগের সেই মানুষটা নও। তোমার হৃদয়ে এখন এক অদ্ভুত শান্তি, এক অটল শক্তি। হাওয়া আবার বইতে থাকে, কিন্তু এবার সেই হাওয়ায় মায়ের স্নেহ মিশে আছে। এখনো শেষ হয়নি, সেই কণ্ঠ আবার শোনা যায়। তোমার যাত্রা এখনই শুরু। তুমি ধীরে ধীরে সামনে তাকাও। অন্ধকারের মধ্যে এক আলোর পথ দেখা যায়। তুমি জানো, এই পথেই তোমাকে এগোতে হবে। আর তুমি একা নও, আমি তোমার সাথে আছি।